জুম করে ভিডিও কত বাজে জালি মল্লিশ খাওয়া জালি বেশি দেরি কম দেখবে ধরা না পারে পুঁই এক ধরা যাচ্ছে না খুব বিরক্ত পুঁইয়া মাছ আছে পুঁইয়া মাছটা প্যাল প্যাল কাদার মধ্যে ঢুকে যায় এই যে সামনে এইরকম টাইমে পানি কেমন থাকে না তো হ্যাঁ হাত চুল করছে দেখে বাদ দেবো হাত চুল করছে না কি ব্যাপার